আসসালামু আলাইকুম। ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আর তোমাদের সবাইকে জানাই অনেক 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 শুভেচ্ছা ও স্বাগতম তোমাদের প্রিয় চ্যানেলে ছোট্টমণি এসো গল্প শুনি। আর এখন সবাই চুপটি করে বসো তো, কারণ আমাকে তো আমার গল্প বলতে হবে, তাই না? তাহলে আমি আজকে আমার গল্প শুরু করি। আমার আজকের গল্পের নাম পাখির দল। একদিন এক পাখি শিকারী পাখি ধরার উদ্দেশ্যে কোনো এক জলাশয়ের পাশে তার জাল পেতেছিল, যেটা এক ধরনের ফাঁদ ছিল। জালের ভেতরে রাখা ছিল শস্যকণা, যা দেখে অনেক পাখি এসে তার জালের উপর পড়ল, অর্থাৎ শিকারীর ফাঁদে পড়ে গেল। কিন্তু যখনই শিকারী পাখিগুলো ধরার জন্য জাল গোটাবে বলে ভাবছে, ঠিক তখনই হঠাৎ করে পাখিগুলো জাল সহ উড়তে শুরু করলো। পাখিগুলোর সম্মিলিত চেষ্টা এবং সহযোগিতা দেখে শিকারী খুবই বিস্মিত হলো। কিভাবে পাখিগুলো একই সঙ্গে উড়ে যাচ্ছে? শিকারী আশ্চর্য হয়ে তা দেখতে লাগলো। সে সিদ্ধান্ত নিল পাখিগুলোকে সে অনুসরণ করবে এবং এর শেষ কি হয় তা সে দেখেই ছাড়বে। পথিমধ্যে এক ব্যক্তির সাথে শিকারীর দেখা হলো। পথিক তাকে জিজ্ঞাসা করলো, এত দ্রুত গতিতে তুমি কোথায় যাচ্ছ? শিকারী আকাশে উড়ন্ত পাখিগুলোর দিকে ইশারা করে লোকটিকে বলল, আমি ওগুলোকে ধরার জন্য যাচ্ছি। শিকারীর কথা শুনে পথিক হাসলো আর বলল, আল্লাহ তোমায় জ্ঞান দান করুন। তুমি কি সত্যিই মনে করো যে উড়ন্ত ওই পাখিগুলো তুমি ধরতে পারবে? শিকারী জবাব দিল, যদি জালে মাত্র একটা পাখি থাকতো তাহলে আমি কখনোই তা ধরার আশা করতাম না, কিন্তু ওখানে অনেক পাখি আছে। সুতরাং অপেক্ষা করো এবং দেখো কি হয়। আমি ওগুলোকে অবশ্যই ধরবো। শিকারী সত্য কথাই বলেছিল, কারণ যখন রাত নেমে আসলো পাখিগুলো তখন তাদের নিজ নিজ বাসায় ফেরত যেতে চাইলো। তাদের মধ্যে কেউ যেতে চাইলো গাছে, কেউ বা জলাশয়ে, আবার কেউ বা পাহাড়ে কিংবা ঝোপে ঝাড়ে, তাদের নিজ নিজ বাসায়। সুতরাং তাদের কেউই সফল হলো না। ফলাফল যা হবার তাই হলো। জালসহ সব পাখি নিচে পড়ে গেল, আর অমনি শিকারী তার জাল ধরে ফেললো, সাথে সব পাখিও ধরে ফেললো। হায়, পাখিগুলো কতই না বোকা! যদি তারা আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীটা জানতো, তাহলে তারা কখনোই বিশৃঙ্খল হতো না। ফলে তারা শিকারীর হাতে বন্দিও হতো না। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীটি হলো, فعليكم بالجماعة فإنما يأكل الذئب القاسية। অর্থ, তোমরা কখনোই একে অন্যের থেকে পৃথক হইও না, কারণ দল ছাড়া মেষশাবককেই নেকড়ে বাঘ ভক্ষণ করে। নাসাই শরীফ। কেমন লাগলো বন্ধুরা? আশা করছি গল্পটি তোমাদের অনেক ভালো লেগেছে।
আর এখানে তোমাদের একটা কাজ আছে। কাজটি হলো, যে হাদিসটি তোমরা শিখলে এটা তোমাদের অন্তঃস্থ করতে হবে, অনুসরণ করতে হবে এবং সবার মাঝে ছড়িয়ে দিতে হবে। আর তোমরা সেটা করবে আমি জানি, এই প্রত্যাশা রেখে আজকে আমি বিদায় নিচ্ছি। খুব শীঘ্রই আরেকটি সুন্দর গল্প নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।